আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জহুল ভাই, দর্শক দূরে আপনার পরিচয়টা? যে আমার নাম জহুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট আছে, পশুর হাট, হাটের পাশে আমার খামারটা। আপনার এখানে বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই? আমি বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা প্রত্যেক সপ্তাহে আল্লাহ রহমতে 2টা করে প্রোগ্রাম দিয়ে থাকি। আল্লাহ রহমতে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে এবং আজকে শুধু ষাঁড় দেখাবো এবং 24 সালে বিক্রি করার উদ্দেশ্য, সে 3 মাস পরেও বিক্রি করতে হবে এবং গায়ে তার আপনার মাংসের ওজনই বলতেছি আমি 5 মণ 6 মণ করে তার মাংসের ওজনে ওইটি আছে। আজকে শুধুমাত্র ষাঁড় বাচ্চা? হ্যাঁ, শুধু ষাঁড় বাচ্চা দেখো এবং বড় ষাঁড়। আচ্ছা, তো জহুল ভাই চলুন আমরা তাহলে ষাঁড়গুলো দর্শকদের দেখাই। হ্যাঁ চলেন যাই, দর্শক ভাইরা যদি পছন্দ হয়। মাশাআল্লাহ, 1 নম্বরে সুন্দর একটা ষাঁড় দেখছেন, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জহুল ভাই, 1 নম্বর এই ষাঁড়টা জাতমান বয়সটা? এটা আপনার অনেক লোক আপনার ব্রাহ্মা বলবে, আসলে ক্যাটাগরি তাই ব্রাহ্মার ক্যাটাগরিতে আছে। 100% শাইয়াল, বুঝছেন? 100% শাইয়াল? হ্যাঁ 100% শাইয়াল। আপনি দেখেন ওর গলার যে আপনার কম্বল ঝুল, আপনার চুট সম্পূর্ণ মাথার, হ্যাঁ অনেক অনেক ভালো আছে। দেখছেন অনেক সময় এইগুলো অনেক গলা ছাড়ি দিয়ে দেখায়, তো ওই জন্য অনেকটা ভালো ইয়া লাগে। হ্যাঁ অনেক ভালো আছে। মাথার গেটআপটা একদম পুরা বাহামার ইয়া, বুঝছেন? কিন্তু 100% শাইয়াল, অনেক বড়, এখনো গরু দাঁতেনি, বুঝছেন? এত যে, হ্যাঁ না এখনো দাঁতেনি। বড় গরু আসলে ক্যামেরায় তো আর কি ছোট লাগে, বুঝছেন? আর যে কোনো ভাই আসে, দর্শক কেমন হবে আর কি? এটা আপনার 2 বছর হয়নি কাছাকাছি। তো দামটা কেমন রাখছেন 1 নম্বরের ষাঁড়টার? এটা দাম চাইছে 1,85,000 টাকা। 1 নম্বরের ষাঁড়টার দাম চাচ্ছেন 1,85,000? 1,85,000 টাকা। তারপরে দেখছেন 2 নম্বর ষাঁড়, অনেক সুন্দর একটা ষাঁড় দেখছেন। এটা জাতমান বয়সটা ভাই? এটাও আপনার শাইয়াল, 100 শাইয়াল। এটাও বয়স আপনার 2 বছরের কাছাকাছি। আচ্ছা, এটা অনেক বড় সর একটা। হ্যাঁ হ্যাঁ, এই দুটাই অনেক বড়, ওইগুলোও বড়, এই দুটা সব থেকে বড়। নাভি কম্বলটা দেখেন। হ্যাঁ নাভি কম্বল একদম, গলা কম্বল দেখেন। ওর গদ্দান কি কেউ আপনি ব্যাট দিয়ে ধরতে পারবেন, এত বড় গদ্দান। চুটটাও ভালো উঠছে। হ্যাঁ, গরু এখনো দাঁতে নিকল। 2 নম্বর এটা দামটা কেমন লাগছে? এটার দাম 1,80,000। তো বন্ধুরা শুনলেন, 2 নম্বরের ষাঁড়টার দাম চাচ্ছেন 1,80,000 টাকা। জি 1,80,000। তারপরে দেখছেন 3 নম্বর। 3 নম্বরের ষাঁড়টা জাতমান বয়সটা? এটা শাইয়াল ভাই। এটার বয়সটা কেমন হবে? এটা বয়স আপনার 18-19 মাস, 20 মাসের মধ্যে। আচ্ছা, নাভি কম্বলটা দেখেন। হ্যাঁ সব রেডি বাচ্চা ভাই, রেডি বাচ্চা। আপনার 3 মাসের প্রজেক্টকেও সে বিক্রি করতে পারবে, আর একদম মানে ইয়ার দরে। দেখছেন 3 নম্বর ষাঁড় বাচ্চাটা লম্বা চড়াও আছে আর কি, ভালো। হ্যাঁ ভাই, এখন লম্বা চড়া আছে এবং মাংসও গায়ে লাগিয়ে আছে, বুঝছেন? অনেক। একটা ছোট 1 মণ বাচ্চা কিনতে গেলে পারে, ছোট শাইয়াল 1 মণ বাচ্চা করে কিনতে গেলে পারে 80-90 হাজার টাকা দাম। আর আমি দেখেন এইসব গরুর সব 4 মণ 5 মণ করে মাংস লাগিয়ে আছে গায়ে। 3 নম্বর এটার দামটা কেমন রাখছেন? এটা 1,22,500 টাকা। 3 নম্বর ষাঁড়টার দাম 1,22,500 টাকা। জি 1,22,500 টাকা। কোনো ভাই যদি এরকম সস্তা দামে পায়, তারপর আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে। তারপরে দেখছেন 4 নম্বর, মাশাআল্লাহ 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় দেখছেন। এটা জাতমান বয়সটা ভাই? এটাও শাইয়াল ভাই, 100% শাইয়াল। নাভি কম্বল দেখেন, চুটটা ভালো আছে। নাভি কম্বল, চুটটা দেখেন, ওর মাথার গেটআপটাও ভালো আছে। এটার বয়সও আপনার 19-20 মাস বয়স। 19-20 মাস বয়স হবে? হ্যাঁ হ্যাঁ, রেডি বাচ্চা। লম্বা চড়া ভালো আছে? হ্যাঁ লম্বা চড়া ভালো আছে। আপনি কুরবানির 24 সাল পর্যন্ত রাখতে পারলে অনেক বড় হবে, 10 মণ 12 মণ করে আল্লাহর রহমতে মাংস লেগে যাবে। তো আশা করা যাচ্ছে যে আগামী কুরবানি পর্যন্ত 10-12 মণ মাংস আসবে। জি জি জি। তো জহুল ভাই 4 নম্বর এটার দামটা কেমন রাখছেন? এটা আপনার 1,22,000। 4 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 1,22,000 টাকা। একদম সস্তা দরে, একদম সস্তা দরে। আরও ভাইয়েরা আরও প্রোগ্রাম দেখে, অন্য অন্য খামারের সাথে তুলনা করি, যেন আমার সাথে কথা বলে। দেখছেন 5 নম্বর ষাঁড়, এটা একটা সুন্দর ষাঁড় দেখছেন। এটা জাতমান বয়সটা ভাই? এটা শাইয়াল ভাই, 100 শাইয়াল। এটারও চুটটা ভালো উঠছে। আমি 6টা গরু দেখাবো, 6টাই খুব শাইয়াল, 100% শাইয়াল। এই 6টা আপনারা কেউ একটা নিলে একটা দিব, জোড়া নিলে জোড়া দিব। নাভি কম্বলটা দেখেন। হ্যাঁ, এবং লাস্টে একটা কথা বলে দেব লাস্টে। এটার বয়সটা কেমন হবে ভাই? এটাও আপনার 19-20 মাস বয়স হবে।
তাহলে 5 নাম্বার এই শার্টটার দামটা কেমন রাখছেন? এটাও আপনার 1,21,000 টাকা। 5 নম্বর শার্টটার দাম 1,21,000। 1,21,000। হ্যাঁ। তারপর দেখছেন 6 নম্বর শার্টটা। 6 নম্বর এটা 4 নম্বরটা ভাই? এটাও শাইয়াল ভাই, 100 শাইয়াল। এটাও বড় সরো একটা শার্ট দেখছেন। জি। নাভি কম্বলটা দেখেন। হ্যাঁ। এটা বয়স কেমন হবে? এটাও আপনার 18-19 মাস বয়স। তো আশা করা হচ্ছে বড় মাপের সার হবে। হ্যাঁ, বড় মাপের সার, সব বড় মাপের। আপনার একটাও দেখেন 5 মণ 6 মণ 4 মণ করে মাংস লাগিয়ে আছে গায়ে, আপনার একটাও গরু দাঁতে নেই। আর বড় মা এই জন্যে সব দর্শক ভাইরা বলে ভাই 24 সালে বেচতে হলে বড়তা লাগবে ভাই, বড়তা দেন। ওই জন্য আমি এই টিপটা বড়তা নিয়ে আসছি, তাই আপনাকে প্রোগ্রামটা দিলাম। আল্লাহর রহমতে যেদিন প্রোগ্রাম ছাড়বেন আল্লাহর রহমতে সেদিনে সেল হয়ে যাবে। আমি 2 টাকা কমে বিক্রি করি। তাহলে 6 নম্বরের শার্টটার দামটা কেমন? এটার দাম চাইছি 1,18,000 ভাই। 6 নম্বর শার্টটার দাম 1,18,000। জি, 1,18,000। আর লাস্টে 6টা কোনো ভাই যাতে এই 6টা যাতে একবারে কেউ নেয়, তা আমি 8,15,000 টাকা দাম দেবো। 1 থেকে 6 নম্বর 6টা শাড়ি একসঙ্গে নিলে দাম আসবে 8,15,000 টাকা। 8,15,000 টাকা। জি। জহুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন। আমি দর্শক ভাইদের প্রত্যেকটা পর্বে বলি ভাই, আসলে আসি সরজমিনে, যেহেতু টাকা দেখি মানে আসি সরজমিনে দেখি না সব থেকে উত্তম, আপনাদেরও উত্তম। এবং যারা কেনা বেচা করে খালি আমার কাছে আসবেন তা না, যারা কেনা বেচা করে তার আসি দেখি শুনে নেবেন, তাতে আপনি লাভজনক এবং যে খামারি তারও লাভজনক। কারণ অনেকটা মোবাইলে কিনা বেচা করার পরে অনেকটা ভাই এটি ডিফেক্ট হয়েছে, কেডি খারাপ হয়েছে, অনেক রকম কথাবার্তা হয়। আসি দেখে নিলে পারে, তাহলে সে দেখে নিল, চোখে দেখে নিল, ভালো মন্দ সে দেখে নিল, তাহলে তার কোনো কমপ্লেন থাকলো না এবং খামারেরও কোনো কমপ্লেন থাকলো না। তাতে আসি দেখে নিলে ভালো। আর ভাইজানের ভাই বলতেছি ভাই, যেখানেই নেবেন ভালো মন্দ দেখি শুনে কিনবেন, যাতে গরু এখন অনেক টাকার মাল এবং এটি এখন বিজনেস হিসাবে পরিচিত হয়ে গেছে। সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে এখন বিজনেস হিসাবে পরিচিত হয়ে গেছে। তো যেখানেই কিনবেন ভাই আসি দেখি শুনে নেবেন এবং ভালো মাল যাচাই বাছাই করে কিনবেন। আর আমার কাছে কিছু ষাঁড় আছে, দেখেন, যাতে ভাইজানের যদি পছন্দ হয় তাহলে আমার সাথে মোবাইলে কথা বলে নিতে পারেন।